ডেইরি ফার্মিং করে কি সত্যি লাখো টাকা ইনকাম করা সম্ভব? রাম রাম বন্ধুরা, আমি সাগর। আমি আজকে ভিডিওতে বলবো ডেইরি ফার্মিং কতটা লাভজনক ব্যবসা। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনার কাছে যদি একটা গরু 12 লিটার দুধ দেয় আর প্রতি লিটার দুধের দাম যদি 50 টাকা করে হয়, তাহলে একদিনে হবে 600 টাকা। আর একদিনের খাবার খরচ আর ওষুধ খরচ যদি 300 টাকা হয়ে থাকে, তাহলে একদিনে 300 টাকা লাভ থাকছে। আর একটা গরু থেকে মাসে কত টাকা লাভ থাকছে আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু একটা গরু সবসময় 12 কেজি দুধ দেবে না, 3 মাস পর থেকে দুধ দেওয়া কম হতে শুরু করবে। এমনই গরু পালনের টিপস ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন।